নমস্কার বন্ধুরা, কুক উইথ সুনায়নাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজো এসেই গেছে, মহালয়া হয়ে গেছে, মানে আমরা দুর্গাপুজোর মধ্যেই প্রবেশ করেছি। আর এই দুর্গাপুজোর মধ্যে আমরা সবথেকে পছন্দ করি যে খাবারটা খেতে বিভিন্ন ধরনের রোল, সেটা এগ রোল হতে পারে, চিকেন রোল হতে পারে বা অন্য যে কোনো ধরনের রোল। তাই আমি আজ এই দুর্গাপুজোর উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন রোল। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলুন এই ধরনের সহজ চিকেন রোল এবং পরিবেশন করুন নিজের বাড়ির লোক এবং অতিথিদের সঙ্গে। তাহলে চলুন দেখে নিই আজকের আমার এই চিকেন রোলের ভিডিও। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি এখানে 200 গ্রাম চিকেন রেখেছি। আপনারা ব্রোনলেস পিসও নিতে পারেন বা অন্য কিছু উইথ ব্রোনসের পিসও নিতে পারেন। তো আমি এখানে প্রথমে 1 টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, 2 টেবিল চামচ পেঁয়াজের বাটা দিচ্ছি 1 চা চামচ রসুনের বাটা দিচ্ছি, 1/2 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, এখানে 1/2 কাপ পরিমাণ টমেটো, কাঁচা টমেটোকে আমি বেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি 1/2 টিস্পুন মতো হলুদের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1/2 টিস্পুন হিং, সল্ট, নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ, এবং সবশেষে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন সাদা তেলের পরিবর্তে। তো এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব ম্যারিনেট করে, যাতে সমস্ত ফ্লেভার খুব ভালোভাবে চিকেনের মধ্যে চলে যায়। তো এবার আমি রোলের জন্য ডোটা বানিয়ে নেব। তো তার জন্য আমি এখানে প্রায় 100 গ্রাম মতো ময়দা নিয়েছি। এখানে আমি 1 টিস্পুন লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি 2 চা চামচ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতে চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। আর এখানে আমি 3 টেবিল চামচ মতো সাদা তেল মিশিয়ে দিচ্ছি। প্রথমে আমি সমস্ত ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সমানভাবে ময়দার সঙ্গে মিশে যায়। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। এটা একটু শক্তভাবে মাখতে হবে, তা না হলে পরোটাটা বেলতে সমস্যা হবে। একবারে অনেকটা জল দেবার প্রয়োজন নেই, অল্প অল্প পরিমাণে জল দিয়ে মাখলে জলের পরিমাণটা বোঝা যাবে। তো আমার এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখানে ওপর থেকে আরও 3 টেবিল চামচ মতো সাদা তেল মিশিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে আবার মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্ট করতে দেব। রেস্ট করালে এটা খুব ভালো সফট হবে, সুন্দর হবে। আমি এখানে কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। এই আলুটাকে এবার আমি ভাজবো। এখানে আমি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। আলুগুলোকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে উঠিয়ে নেব। আপনারা পছন্দ করলে দেবেন, আপনাদের যদি পছন্দ না হয় আলুটা বাদও দিতে পারেন। তো আমি আর তেল বাড়াইনি, আলুটা উঠিয়ে নিয়েছি। এই তেলটুকুতেই আমি চিকেনটা রান্না করব। তো এই তেলের মধ্যে আমি প্রথমে 1 চা চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 কাপ পরিমাণ মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম। সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটুখানি ভাজা ভাজা করে নেব, হালকা কালার চেঞ্জ হবে সেই রকমভাবে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, বেশ হালকা গোল্ডেন কালার রঙটা এসেছে।
তো এবার আমি এখানে যে ম্যারিনেট করা যে চিকেনটা রেখেছিলাম, সেই ম্যারিনেটেড চিকেনটা আমি এর মধ্যে এবার দিয়ে দেব সমস্ত মশলা সমেত। এটাকে আমি প্রথমে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নেব। প্রথমেই জল দেব না, খুব ভালো করে কষিয়ে নেব। এ থেকে একটা জল বেরিয়ে আসবে সমস্ত মশলার থেকে। দেখতে পাচ্ছেন হালকা হালকা তেল ছেড়ে আসছে। এটাকে খুব ভালো করে বেশ সময় ধরে কষিয়ে নেব। এটা কষিয়ে নিলে এর স্বাদ খুব ভালো হয়। মশলার সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে কিন্তু জল দেব না, কালারটা চেঞ্জ হচ্ছে বুঝতে পারছেন। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো দেখতে পাচ্ছেন চিকেনটা আমার কষানো হয়ে গেছে, চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখান থেকে হালকা হালকা জল বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যেই যে ভেজে রাখা আলুগুলো ছিল, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও আমি খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দেব। চিকেনটা আমার কমপ্লিট হয়েই গেছে। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি যাতে আলুর মধ্যেও এই সমস্ত রকমের মশলার ফ্লেভারগুলো চলে যায়। খানিকক্ষণ রাখার পর আমি ঢাকনা খুলে নিলাম। আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতো ফ্রেশ ধনেপাতাকে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব চিকেনটার সঙ্গে। এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে তাহলে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দেব। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ব্যবহার করব। তো এদিকে আমি এখানে গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে নিয়েছি, এটা গরম করে নিয়েছি। আর ওই নেচিটা থেকে পরোটার আকারে গোল গোল করে বেলে নিয়েছি। তো আমি এবার এই পরোটাগুলো ভেজে নেব। তো প্রথমেই তেল দেব না, হাতের সাহায্যে দুপিঠকে খুব ভালো করে সেঁকে নেব। প্রথমে তেল দিলে অনেকটা পরিমাণ তেল লাগবে, তো প্রথমেই তেল দেব না। এইভাবে হাতের সাহায্যে দুপিঠ খুব ভালো করে সেঁকে নেব। হালকা হালকা কালার আসছে দেখতে পাচ্ছেন। যখন কালার এসে যাবে তারপরে খুব সামান্য পরিমাণ, খুব বেশি তেল লাগে না এটা ভাজতে, আর হালকা সেঁকে নিলে একদমই কম তেল লাগবে। তো মোটামুটি 1 টেবিল চামচ তেলের মধ্যে একটা পরোটা ভাজা হয়ে যাবে। এইভাবে দুপিঠ ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব, কালার এসে যাবে। তারপর আমি পরোটাটা উঠিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই কিছু পরোটা আমি ভেজে নেব। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার রোলটা বানিয়ে নেব। তো তার জন্য আমি একটা পরোটা নিয়েছি। এর মধ্যে প্রথমে এই চিকেনের কিমা যেটা বানিয়ে রেখেছিলাম, চিকেনের কারি যেটা, তো সেটাকে আমি মাঝখান থেকে দিয়ে দিলাম। এর ওপর থেকে কিছুটা পেঁয়াজের ছোট ছোট কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। ওপর থেকে শসা দিয়ে দিচ্ছি। শসাটাকেও আমি ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেগুলোকেও আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে কিছুটা গোলমরিচের গুঁড়ো এবং কিছুটা টমেটো কেচাপ। আপনারা আপনাদের ইচ্ছে মতো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন, পাতিলেবুর রস অ্যাড করতে পারেন। আপনাদের আরও কিছু ফ্লেভারের কথা মনে হলে সেগুলোও অ্যাড করতে পারেন আপনাদের ইচ্ছে মতো, যেহেতু ফেস্টিভ সিজন। তো এবার আমি রোলটাকে বানিয়ে এইভাবে একটা সাদা কাগজের মধ্যে রোল বানিয়ে নেব, তাহলে খেতেও সুবিধা হবে। ঠিক যেভাবে আমরা রেস্টুরেন্টে খেয়ে থাকি, যেভাবে আমাদেরকে সার্ভ করা হয়, আমি চেষ্টা করেছি সেভাবেই এটাকে প্রেজেন্ট করতে। তো এইভাবেই আমি বেশ কিছু রোল বানিয়ে নিচ্ছি। তো এই পুজোতে জমিয়ে আড্ডা দিন বন্ধুদের সঙ্গে, নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে এবং অবশ্যই বাড়ির লোকেদের সঙ্গে। আর এই রকম দুর্দান্ত সমস্ত কিছু খাবার, বিভিন্ন ধরনের দুর্দান্ত রেসিপি পেতে আমার চ্যানেলে যুক্ত হন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। খুব ভালো করে পুজো কাটান। নমস্কার।